কাম্যক বনে পাণ্ডবদিগের নিকট শ্রীকৃষ্ণের আগমন। বনে যদি গেল পঞ্চ পাণ্ডুর নন্দন, দেশে দেশে এই বার্তা পায় রাজগণ। ভোজ বৃষ্ণি অন্ধকাদি যত নৃপগণ, শ্রীকৃষ্ণের সহিত গেল কাম্যক কানন। পাঞ্চাল রাজার পুত্র সহ অনুগত, ধৃষ্টকেতু ধৃষ্টদ্যুম্ন আর বন্ধু যত। যুধিষ্ঠিরে বেরি সবে বসে চতুর্ভৃত, পাণ্ডবের বেশ দেখি হইল বিস্মিত। আত্মদুঃখ কহিতে লাগিল পঞ্চজন, হেন কর্ম করিল পাপিষ্ঠ দুর্যোধন। সেজন বধের যোগ্য কহে ধর্মনীত, গোবিন্দ বলেন এই আমার বিহিত। ক্রোধেতে কম্পিত অঙ্গ কমল লোচন, সবিনয়ে ধনঞ্জয় করে নিবেদন। ধর্মেতে ধার্মিক তুমি হও সত্যবাদী, সদয় হৃদয় তুমি বিধাতার বিধি। অক্রোধী অলোভী তুমি দিনে ক্ষমাবন্ত, তোমারে এতেক ক্রোধ না পড়ে তদন্ত। নারায়ণ রূপে তুমি হইলা তপস্বী, করিলা তপস্যা গন্ধ মাদনে নিবসী। পুষ্কর তীর্থেতে 10 সহস্র বৎসর, এক পদ বাতাহার ঊর্ধ্ব 2 কর। বদরিকা আশ্রমে তুমি শতেক বৎসর, দেবমানে তপশ্চর্যা কইলা দামোদর। দয়ায় করহ তুমি সবার পালন, ইঙ্গিতে করহ ক্ষয় ইঙ্গিতে সৃজন। তুমি তো নির্গুণ কিন্তু গুণেতে পূরিত, তোমারে যে না ভজে সে ভাগ্যেতে বঞ্চিত। এতেক বলেন যদি বীর ধনঞ্জয়, তাহারে কহেন তবে দৈবকী তনয়। তোমায় আমার কিছু নাহি কো অন্তর, আমি নারায়ণ ঋষি তুমি হও নর। পাণ্ডবে আমার আর নাহি ভেদলেশ, সহিতে না পারি আমি পাণ্ডবের ক্লেশ। যে তোমারে দেশ করে সে করে আমারে, তোমারে যে স্নেহ করে সে আমারে করে। তুমি হও আমার হে, আমি যে তোমার, সেজন তোমার পার্থ, যে জন আমার। এতেক বলেন কৃষ্ণ কমল লোচন, ভালো ভালো বলিয়া বলিল রাজগণ। হেনকালে উপনীত দ্রুপদ নন্দিনী, কৃষ্ণের অগ্রেতে বলে জোর করি পানি। অসিত দেবল মুখে শুনিয়াছি আমি, নাভি কমলেতে স্রষ্টা সৃজিয়াছ তুমি। আকাশ তোমার শির পাতাল চরণ, পৃথিবী তোমার কোটি অঙ্ঘি গিরিগণ। শিব আদি যত যোগী তোমারে ধ্যায়, তপস্বী করিয়া তপ সমর্পে তোমায়। সৃষ্টি স্থিতি প্রলয় ইঙ্গিতে তব হয়, সবার ঈশ্বর তুমি মুনিগণে কয়। অনাথার নাথ তুমি নির্ধনের ধন, সে কারণে তব পাশে করি নিবেদন। সুখ দুঃখ কহিতে সবার তুমি স্থান, মম দুঃখ কহি কিছু কর অবধান। পাণ্ডবের ভার্যা আমি দ্রুপদ নন্দিনী, তব প্রিয় সখী আমি বলহ আপনি। এই নারী কেশে ধরি লইল সভায়, দুর্ভাষা কহিল যত কহনে না যায়। স্ত্রী ধর্মে ছিলাম আমি এক বস্ত্র পরি, অনাথার প্রায় বলে নিল কেশে ধরি। বীর বংশ পাঞ্চাল পাণ্ডব গঞ্জিতে, দাস্য কর্ম বিধি মতে বলিল করিতে। ভীষ্ম দ্রোণ ধৃতরাষ্ট্র ছিল বিদ্যমান, সবে বসি দেখিলে মোর অপমান। সবে বলে পাণ্ডুপুত্র বড় বলবন্ত, এতদিনে তা সবার পাইলাম অন্ত। ধর্মপত্নী আমি, হেন কহে সর্বলোক। এই পঞ্চজন সভা মধ্যে বসি দেখে, ধিক ধিক ভীমবীর ধিক ধনঞ্জয়। অকারণে কাণ্ডিত ধনুক কেন বয়, পূর্বেতে এমন আমি শুনেছি বিধান। স্ত্রী কষ্ট না দেখে প্রভু থাকে বিদ্যমান। হীনবল হইলে ভার্যায় রাখে স্বামী, সে কারণে সবার নিন্দা করি আমি। পুত্ররূপে জন্মে লোক ভার্যার উদরে, সেই হেতু যায়া বলি বলয়ে ভার্যারে। ভার্যা পিতা হলে লয় স্বামীর শরণ, শরণ যে লয় তারে করয়ে রক্ষণ। নিলাম শরণ আমি এ পঞ্চজনারে, কেন এরা রক্ষা নাহি করিল আমারে। বন্ধা নহি দেব আমি, হই পুত্রবতী,
পুত্র মুখ চাহিনা করিল অব্যাহতি, হীন বীর্য নহে মোর সব পুত্রগণ, মহা তেজা তব পুত্র প্রদ্যুম্ন যেমন। তবে কোন দুষ্টের সহিল হেন কর্ম, কপটে চিনিল মিথ্যা করিয়া অধর্ম। দাস রূপে সভাতলে বসি সবে দেখে, মম অপমান করে যত দুষ্ট লোকে। গান্ডীব বলিয়া ধনু ধনঞ্জয় ধরে, পৃথিবীতে গুণ দিতে কেহ নাহি পারে। ধনঞ্জয় কিংবা ভীম আর পারো তুমি, তবে কেন এত সহি না জানিল আমি। ধিক ধিক মমনাথ পাণ্ডুপুত্রগণ, এত করি অদ্যাবধি চিয়ে দুর্যোধন। বাল্যকাল হতে যত করে সেই জন, অগোচরে নহে সব জানো নারায়ণ। কপটে বিষের নাড়ু ভীমে খাওয়াইল, হস্ত পদ বান্ধি গঙ্গা জলে ফেলে দিল। যত গৃহ করিয়া রহিতে দিল স্থান, ধর্ম বল অগ্নিতে পাইল পরিত্রাণ। রাজ্য ধন লয়ে তবে পাঠাইল বনে, এতেক সহিল কষ্ট কিসের কারণে। সভায় বসিয়া নাথ দেখে পঞ্চজন, দুঃশাসন হরে মম পিন্ধন বসন। এতেক বলিয়া কৃষ্ণা বলে সর্বজনে, তোমরা আমার নহ জানিল এক্ষণে। থাকিলে কি হবে নাথ সভার গোচরে, এতেক দুর্গতি মম ক্ষুদ্র লোকে করে। এতেক বলিয়া কৃষ্ণা কান্দে উচ্চ স্বরে, বাড়ি ধারা নয়নেতে অনিবার ঝরে। পুনঃ পদ পদ বাক্যে বল এপার সতী, নাহি মোর ভ্রাতা, নাহি মোর তাত ভ্রাতা, নাহি মোর পতি। তুমি অনাথের নাথ বলে সর্বজনে, চারি কর্মে আমি নাথ তোমার রক্ষণে। সম্বন্ধে গৌরবে স্নেহে আর প্রভুপণে, দাসী জ্ঞানে মোরে প্রভু রাখিবা চরণে। গোবিন্দ বলেন, সখী না কর ক্রন্দন, তোমার ক্রন্দনে মোর স্থির নহে মন। যখন বিবস্ত্রা তোমা করে দুঃশাসন, গোবিন্দ বলিয়া তুমি ডাকিলে যখন। অঙ্গেতে হয়েছে মম সেই মহাঘাত, যাবৎ কপটে দুষ্ট না হয় নিপাত। যেই মতো কৃষ্ণা তুমি করিছ রোদন, সেই মতো কান্দিবে সে সবার স্ত্রীগণ। তোমার সাক্ষাতে আমি কহি সত্য করি, না করিলে বৃথা বাসুদেব নাম ধরি। আকাশ ভাঙ্গিয়া পড়ে শিলা জলে ভাসে, অনল শীতল হয় সপ্ত সিন্ধু শোষে। তথাপি আমার বাক্য না হইবে আন, দিন কত ক্রন্দন করহ সমাধান। এতেক শুনিয়া কহিলেন ধনঞ্জয়, কৃষ্ণের বচন দেবী কভু মিথ্যা নয়। যত কহিলেন কৃষ্ণ হবে সেই মতো, অকারণে কাণ্ড কেন অজ্ঞানের মতো। অগ্নিরোদন শুনে শশার ক্রন্দন দেখি দৃষ্টদুম্ন বীর, সজল নয়নে কহে কম্পিত শরীর। এতেক লাঞ্ছনা কেবা ক্ষত্র হয়ে সয়, নিকটে না ছিল আমি কুরু ভাগ্যোদয়। তথাপি কৌরব গণে করিব সংহার, শুনো সর্বরাজগণ প্রতিজ্ঞা আমার। দ্রোণ গুরু বলি যেই গর্ব করে মনে, মম ভার রইল তারে সংহারিতে রণে। ভীষ্ম পিতামহ যে অজেয় তিন লোকে, তাহাকে মারিতে ভার হইল শিখণ্ডিকে।